हेलो ভিউয়ার্স আপনারা আসসালামু আলাইকুম অনন্য বিউটি টিপসে সবাইকে ওয়েলকাম জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন অনেক আপুরা জানতে চেয়েছেন যে ত্বকের যত্নে কি ফেস ওয়াশ ব্যবহার করব বা কি ক্রিম ব্যবহার করব কোনটা ত্বকের যত্নে ভালো হবে কোনটা ব্যবহার করলে ত্বকের কোনো ক্ষতি করবে না तो आज के संगे शेयर करब जो आपनर त्वकर जत्ने आपनी कि फेस वाश की सीराम की क्रीम व्यवहार करबें तो आशा करछि आमार आजकेर भिडियोटी आपनादेर भालो लागबे आर आमार आजकेर भिडियोटी भालो लागले अवश्य एकटा लाइक दिते भूलबेन ना एबं जारा एखोनो आमार चैनलटी सबस्क्राइब करेननी प्लिज आमार चैनलटी सबस्क्राइब करे आमार चैनलेर पाशे थाकबेन नतुन नतुन ब्यूटी टिप्स पेते एबं जेसब आपुरा एबं भाइयारा आमार चैनलटी सबस्क्राइब करे आमार चैनलेर पाशे आछेन तादेरके जानाई असंख्य असंख्य धन्यवाद तो आज के फेस वाशटार कथा बोलबो एटा हे न्यूट्रोजेनर और ये फेस वाश किन्तु जादेर त्वक अनेक ऑयली एवं जादेर त्वके मेस्ता आछे ब्राउन आछे तारा किन्तु ये फेस वाश व्यवहार करते पारें ये फेस वाश आपनार त्वकेर एटा हे विटामिन सी और एटा हे ऑयल फ्री ये फेस वाशटा हे ऑयल फ्री ये फेस वाश अपनी आपनर त्वकर जत्ने व्यवहार करते पारें जादेर त्वक ऑयली तारा ये फेस वाशटी व्यवहार करते पारें तो ये फेस वाश होच्छे जादेर मेस्ता आछे ब्राउन आछे बा त्वके बादामी कलर तिल आछे तारा ये फेस वाश व्यवहार करते पारें न्यूट्रोजेनर ये फेस वाश और एटा होच्छे एटा होच्छे ट्यूब और एटा होच्छे पांच करा जाए तो एटार प्राइस होच्छे 1150 टाका और न्यूट्रोजेनर ये फेस वाशटार ट्यूब जे ये फेस वाशटार प्राइस होच्छे 950 टाका हाँ एटार प्राइस होच्छे 950 टाका और एटा होच्छे 150 ml और एटा होच्छे 200 ml एटा होच्छे 200 ml और एटा होच्छे 150 ml और जरा नीते चान तारा स्क्रीनशॉट दिए इनबॉक्स करबें आमी डेस्क्रिप्शने आमार पेजर लिंक दिए दिब तो ये फेस वाशटा किन्तु भीषण भालो अनेके देखा जाए जे नॉर्मल फेस वाश व्यवहार करे त्वक नष्ट करे फेलछेन एवं अनेके भेजाल फेस वाश व्यवहार करछेन तो ये फेस वाशटा किन्तु भीषण भालो एरपरे आमी फेस वाश होच्छे एटा होच्छे सिम्पलर फेस वाश ये फेस वाश किन्तु भीषण भालो ये फेस वाश होच्छे एटा होच्छे ऑयल फ्री और एटा होच्छे 150 ml ऑल स्किनेर जोन्नो ये फेस वाशटी व्यवहार करा जाबे एटा होच्छे स्किनटाके सफ्ट करबे आपनार स्किनटाके सफ्ट करे दिबे ये फेस वाश व्यवहार करले ये फेस वाशटी व्यवहार करते पारें एटार प्राइस होच्छे 900 टाका और अनेकेई होयतो जानते चाइबेन जे फेस वाश कतदिन व्यवहार करा जाबे बा डेट कत माने एटा ओपेन करार 12 मान्थ आपनी एटा व्यवहार करते पारबेन एक बछर आपनी एटा व्यवहार करते पारबेन ओपेन करे माने खुले आपनी एक बछर व्यवहार करते पारें सिम्पलेर ए फेस वाशटा किन्तु भीषण भालो और एटार ब्रांड होच्छे मेड इन पोलैंड मेड इन पोलैंडर ये फेस वाशटी व्यवहार करते पारें एरपे आछे क्लीन एंड क्लियर डेली वाश ये फेस वाशटी किन्तु ऑयल फ्री ये फेस वाशटा व्यवहार करा जाबे ये फेस वाश व्यवहार कर ले जादे ओपेन पोर्सर समस्या आछे ओपेन पोर्सटाके मिनिमाइज करते साहाज्य करबे जॉनसनेर क्लीन एंड क्लियर डेली वाश और एटा होच्छे ऑयल फ्री क्लियर स्मूथ स्किन एटा होच्छे एक दिने आपनार स्किनटाके स्मूथ करबे आपनार स्किनटाके सफ्ट करबे एवं आपनार त्वकेर जे ओपेन पोर्स आछे सेटा दूर करते साहाज्य करबे क्लीन एंड क्लियर एई डेली वाश व्यवहार करले एटार प्राइस होच्छे 900 टाका गरमे आमरा अनेकेई त्वके फेस वाश व्यवहार करछि किन्तु स्क्रब व्यवहार करछि ना
তো সিম্পলের এই স্ক্রাবটি কিন্তু ব্যবহার করতে পারি আমরা। আর স্ক্রাব ব্যবহার করলে যেটা হবে, স্ক্রাব ব্যবহার করলে ত্বকের যে মরা কোষগুলো আছে সেটা দূর করতে সাহায্য করবে। মরা কিছু আছে যে অনেকের ড্রাই স্কিন, তারা কিন্তু স্ক্রাব ব্যবহার করবেন, এবং যাদের অয়েলি স্কিন তারাও স্ক্রাব ব্যবহার করবেন। তো আমার কাছে হচ্ছে সিম্পলের স্ক্রাব আছে এবং শশার স্ক্রাব আছে। স্ক্রাবটা কিন্তু ভীষণ ভালো, আর এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, যাদের অয়েলি স্কিন তারা হচ্ছে এই স্ক্রাবটি ব্যবহার করতে পারেন, শশার এই স্ক্রাব ব্যবহার করতে পারেন। বুটসের এই শশার স্ক্রাব ব্যবহার করা যাবে এবং সিম্পলের এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন, এটা ভীষণ ভালো। এই দুটো স্ক্রাব কিন্তু আমার কাছে আছে। এই দুটো স্ক্রাব ত্বকের যত্নে ভীষণ ভালো এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে, ত্বকটাকে সফট করবে। সপ্তাহে 3-4 দিন আমরা আমাদের ত্বকে স্ক্রাবিং করতে পারি। স্ক্রাবিং করার পরে একটা ফেস প্যাক আমরা ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে স্ক্রাব, আমরা স্ক্রাবও ব্যবহার করতে পারি। এটার প্রাইস হচ্ছে 900 টাকা এবং শশার এই স্ক্রাবটার প্রাইসও হচ্ছে 900 টাকা। এটাও হচ্ছে মেড ইন ইউকের, এটা হচ্ছে মেড ইন ইউকের, এখানে লেখাই আছে। আর এটা হচ্ছে 12 মাস ব্যবহার করা যাবে, 12 মাস ব্যবহার করা যাবে, এটাও 12 মাস ব্যবহার করা যাবে। ওপেন করার পরে 12 মাস এটাকে এটা ব্যবহার করা যাবে। তো প্রথমে যেটা করতে হবে, আমরা একটা ফেস ওয়াশ দিয়ে আমাদের ত্বকটাকে ক্লিন করে নিব। ক্লিন করে বা স্ক্রাব দিয়ে স্ক্রাবিংটা করে এরপরে আমরা যেটা করব, সিরাম ব্যবহার করব। তো এই যে আমার কাছে এই সিরামটা আছে, আমার কাছে লরিয়ালের সিরাম ছিল, তারপরে ফ্লোরেন্সের সিরাম ছিল, সবগুলি শেষ হয়ে গিয়েছে। তো আমাদের শিপমেন্ট আসলে এখনও এসে পৌঁছায়নি। আমাদের শিপমেন্ট আসলে আরও নতুন নতুন প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যালেন্স অ্যাক্টিভ ফর্মুলা ভিটামিন সি ব্রাইটেনিং সিরাম, এই সিরামটি কিন্তু ব্যবহার করা যাবে। আমরা অনেকেই ভাবি যে সিরাম ব্যবহার করা মানে বাড়তি খরচ, একদমই না। আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে গেলে আমাদের ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে সিরাম, আমরা রেগুলার সিরাম ব্যবহার করব। আর সিরাম ব্যবহার করার নিয়ম হচ্ছে, যখন আপনি ব্যবহার করবেন তখন হচ্ছে বোতলটাকে ঝাঁকি দিয়ে তারপরে ব্যবহার করতে হবে, একটু ঝাঁকুনি দিয়ে তারপরে সিরাম ব্যবহার করতে হয়। আর সিরাম ব্যবহার করার নিয়ম, প্রথমে ফেস ওয়াশ দিয়ে ত্বকটাকে ক্লিন করে এরপরে আপনি সিরাম ব্যবহার করবেন। ক্লিন করে তারপরে সিরাম ব্যবহার করতে হবে। সিরাম ব্যবহার করার 10-15 মিনিট পরে আপনি নাইট ক্রিম বা ডে ক্রিম ব্যবহার করবেন। আর সিরাম কিন্তু দুবেলা ব্যবহার করতে হয়, দিনে এবং রাতে দুবার সিরাম ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে ব্যালেন্স অ্যাক্টিভ ফর্মুলা ভিটামিন সি ব্রাইটেনিং সিরাম, এটা হচ্ছে 30 ml, এখানে 30 ml আছে। আর এটা হচ্ছে 12 মান্থ ব্যবহার করা যাবে। এই সিরাম ব্যবহার করলে স্কিনটাকে সফট রাখবে, স্কিনের ছোপছোপ দাগ দূর করবে, কালো ছোপছোপ দাগ দূর করবে, এবং যাদের মেস্তা আছে মেস্তা দূর করতে সাহায্য করবে, রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করবে ব্যালেন্স অ্যাক্টিভ ফর্মুলা ভিটামিন সি ব্রাইটেনিং সিরাম ব্যবহার করলে। অনেক আপুরাই জানতে চেয়েছেন যে ত্বকের যত্নে কী ক্রিম ব্যবহার করব, কোনটা ব্যবহার করলে আমার ত্বকের কোনো ক্ষতি করবে না। অনেকেই পাকিস্তানি ক্রিম ব্যবহার করে ত্বক নষ্ট করে ফেলেছেন। তো ক্রিম ব্যবহার করা যাবে, আর এই লরিয়াল প্যারিসের রিভাইটালিফ্ট এই ক্রিমটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার ত্বকের যত্নে, অ্যান্টি রিঙ্কেল এক্সট্রা ফিমিং এই ডে ক্রিমটা ব্যবহার করতে পারেন। আপনার ত্বকের উজ্জ্বলতা যদি আপনি ধরে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা ক্রিম ব্যবহার করতে হবে, এবং আপনি ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করলে যেটা হবে, আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ত্বকটাকে উজ্জ্বল রাখতে সাহায্য করবে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করবে। আর এটা হচ্ছে ওপেন করার, 12 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো এই যে এটা হচ্ছে ইনটেক করা আছে, আমি এটা আর খুলবো না। আমিও কিন্তু লরিয়ালেরটাই ব্যবহার করি, লরিয়াল ডে ক্রিম নাইট ক্রিম কিন্তু আমি ব্যবহার করি। তো আমাদের লরিয়ালের সিরামটা আসলে শেষ। তো লরিয়ালের সিরাম আমাদের নেক্সট যে শিপমেন্ট আসবে সেখানে কিন্তু আমাদের সিরাম আসছে। আর এটা হচ্ছে 50 ml, আপনি 12 মান্থ এটা ব্যবহার করতে পারেন।
এখানে লেখাই আছে। আর এটার ব্র্যান্ড হচ্ছে মেড ইন জার্মানি, মেড ইন জার্মানি এখানে লেখাই আছে। তো দেখা যাচ্ছে যাদের বয়স পঁচিশ, পঁচিশ থেকে কিন্তু আমরা আমাদের ত্বকে ডে ক্রিম, নাইট ক্রিম, সিরাম ব্যবহার করতে পারি। এবং নেক্সট শিপমেন্টে আমাদের টিনেজারদের জন্য কিন্তু কিছু ক্রিম আসছে, হোয়াইটেনিং কিছু ক্রিম আসছে, এবং অবশ্যই ব্র্যান্ডেড। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এই যে লরিয়ালের ডে ক্রিম এবং নাইট ক্রিম, এটা হচ্ছে ডে ক্রিম এবং এটা হচ্ছে নাইট ক্রিম। লরিয়ালের ডে ক্রিম এবং নাইট ক্রিম আমরা আমাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারি। আমাদের ত্বকে কালো দাগ বসতে দিবে না, কালো ছোপ ছোপ দাগ করবে না, এবং ত্বক আমাদের উজ্জ্বল থাকবে। আমাদের ত্বকে বলিরেখা পড়বে না, রিঙ্কেল পড়বে না। যদি আমরা আমাদের বয়স বাড়ার আগেই যদি আমরা ক্রিম ব্যবহার করা শুরু করে দেই, আমরা যদি নাইট ক্রিম ব্যবহার করি বা ডে ক্রিম ব্যবহার করি, অ্যান্টি রিঙ্কেল, এক্সট্রা ফিমিং, এই ক্রিমগুলো ব্যবহার করলে আমাদের ত্বকে রিঙ্কেল পড়বে না এবং আমাদের ত্বক সুন্দর রাখবে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিতে সাহায্য করবে এবং ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করবে ডে ক্রিম, নাইট ক্রিম ব্যবহার করলে। আর এটার প্রাইস হচ্ছে ১৩৫০ করে, ডে ক্রিম ১৩৫০ এবং নাইট ক্রিম ১৩৫০। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমি ডেসক্রিপশনে আমার পেজের লিংক দিয়ে দিব। আপনারা ডেসক্রিপশনে যখন লিংক দিব, লিংকে গিয়ে ক্লিক করলেই আপনি আমার পেজে গিয়ে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং ঢাকার বাইরে ১৩০ টাকা। তো ত্বকের যত্নে লরিয়াল প্যারিসের ডে ক্রিম, নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। এরপরে আমার কাছে যে ক্রিমটা আছে গার্নিয়ারের, গার্নিয়ার স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট কমপ্লিট বিউটি, যাদের কি না এই গরমেও ত্বক অনেক ড্রাই, তারা তারা এই যে গার্নিয়ারের স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট কমপ্লিট বিউটি ক্রিম ব্যবহার করতে পারেন। আর এই ক্রিম ব্যবহার করলে যেটা হবে, আপনাকে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে না, আপনাকে কোনো ক্লিনজার ব্যবহার করতে হবে না, কোনো সানস্ক্রিন ব্যবহার করতে হবে না। এই ক্রিম ব্যবহার করলে গার্নিয়ার স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট, আপনি যদি কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে না চান, আপনি যদি কোনো ক্লিনজার ব্যবহার করতে না চান, আপনি যদি কোনো টোনার ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন কমপ্লিট বিউটি ক্রিম, গার্নিয়ার স্কিন অ্যাক্টিভ কমপ্লিট বিউটি ক্রিম। এই ক্রিমটা আপনার স্কিনটাকে ব্রাইট করবে, আপনার স্কিনটাকে উজ্জ্বল করবে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে এই ক্রিম ব্যবহার করলে। আর এটা কিন্তু অনেকেই ভাবেন যে এটা ব্যবহার করলে হয়তো বা আমি ১০ দিনে আমার স্কিনটাকে আমি ফর্সা করতে পারবো, এটা কিন্তু একদমই ঠিক না। এটা ব্যবহার করলে আপনার স্কিনটা ধীরে ধীরে উজ্জ্বল করতে সাহায্য করবে। আর এটার ব্র্যান্ড হচ্ছে মেড ইন জার্মানি, মেড ইন জার্মানি, এটা হচ্ছে জার্মানিতে তৈরি। আর আমাদের প্রোডাক্টগুলি কিন্তু সরাসরি ইউকে থেকে আসে, তো আপনারা নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলি কিন্তু ব্যবহার করতে পারেন। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমি ডেসক্রিপশনে পেজের লিংক দিয়ে দিব এবং আমার ফোন নাম্বারও থাকবে, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট কমপ্লিট বিউটি ক্রিম। এটা হচ্ছে 50 ml, 12 মান্থ আপনি এটা ব্যবহার করতে পারেন, 50 ml। এই ক্রিমটা ত্বকের যত্নে অবশ্যই ব্যবহার করতে পারেন, গার্নিয়ার স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট কমপ্লিট বিউটি ক্রিম। এরপরে আছে ওলে কমপ্লিট নাইট ক্রিম। আর এই নাইট ক্রিমটা আপনার ত্বকটাকে উজ্জ্বল করবে, ত্বকটাকে ময়শ্চারাইজ করবে এই নাইট ক্রিম ব্যবহার করলে। অনেকেই আছেন যারা ওলে নাইট ক্রিম ব্যবহার করছেন, তো অনেকেই জানেন, যারা রেগুলার ব্যবহার করছে তারা জানেন যে ওলেটা কতটা ভালো একটা নাইট ক্রিম। ওলে ব্র্যান্ডের যে নাইট ক্রিম, অনেক ভালো একটা
ব্র্যান্ডের নাইট ক্রিম। আর এটা হচ্ছে আপনার ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ত্বকটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। ত্বকে যদি কালো ছোপ ছোপ দাগ থাকে সেটা দূর করতে সাহায্য করবে এই ক্রিম ব্যবহার করলে। আর এটা কিন্তু 12 মান্থ আপনি ব্যবহার করতে পারেন, ওপেন করার 12 মান্থ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন এই ওলে নাইট ক্রিম। অনেকেরই ওপেন পোর্সের সমস্যা, অনেকে ত্বকে ওপেন পোর্সে ত্বক ছিদ্র হয়ে গিয়েছে, তো তারা এই ক্লে মাস্ক ব্যবহার করতে পারেন। লরিয়াল প্যারিসের ক্লে মাস্ক, এই ক্লে মাস্ক ব্যবহার করলে আপনার ত্বকের ওপেন পোর্স দূর করতে সাহায্য করবে, আপনার ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে, ত্বক ময়শ্চারাইজ করতে সাহায্য করবে এই ক্লে মাস্ক ব্যবহার করলে। লরিয়াল প্যারিসের ক্লে মাস্ক ব্যবহার করলে। অনেকের আছে ত্বক অতিরিক্ত অয়েলি, অতিরিক্ত অয়েলির কারণে কিন্তু ত্বকে ওপেন পোর্সের সমস্যা বেশি দেখা দেয়, তো তারা লরিয়ালের এই ক্লে মাস্ক ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার ত্বক ক্লিনজার দিয়ে ক্লিন করে বা ফেস ওয়াশ দিয়ে আপনার ত্বকটাকে ক্লিন করে আপনি এই ক্লে মাস্ক ব্যবহার করবেন। এবং এটা ব্যবহার করার পরে এখানে লেখাই আছে, এটা ব্যবহার করার পরে 10 থেকে 15 মিনিট আপনি আপনার ত্বকে রেখে তারপরে আপনি ক্লিন করে নেবেন। আর এটা ব্র্যান্ড হচ্ছে মেড ইন জার্মানি। লরিয়ালের এই ক্লে মাস্কের প্রাইস হচ্ছে 1500 টাকা, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আর গার্নিয়ার স্কিন অ্যাক্টিভ আল্ট্রালিফ্ট কমপ্লিট বিউটির প্রাইস হচ্ছে 1350 করে। ডে ক্রিমের প্রাইস 1350 এবং নাইট ক্রিমের প্রাইস 1350। তো এই ক্লে মাস্ক কিন্তু ব্যবহার করতে পারেন যদি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে চান। আর সামনে যেহেতু ঈদ, আমাদের ত্বকটাকে সুন্দর রাখতে গেলে অবশ্যই আমাদের ত্বকের যত্ন নিতে হবে, ত্বকে বাড়তি যত্ন নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ভালো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করব, ফেস প্যাক ব্যবহার করব এবং সিরাম ব্যবহার করব। অনেক আপুরা জানতে চেয়েছেন যে বেবিদের জন্য বেবিদের ত্বকে কি ক্রিম ব্যবহার করব। তো এটা হচ্ছে অ্যাভিনো ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু ব্যবহার করলে যদি বেবিদের ত্বকে যদি ঘামাচি হয়ে থাকে বা যদি ব্রণের মতো, না এখন ব্রণ তো হবে না, তো ছোট বেবিদের ত্বকের যত্নে অ্যাভিনো ক্রিম, এই ক্রিমটা কিন্তু বেবিদের ত্বক অনেক সফট করবে, ময়শ্চারাইজ করবে, ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে, যদি ঘামাচি থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে এই অ্যাভিনো ক্রিমটা ব্যবহার করলে। এটা কিন্তু ব্যবহার করতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আর এটার ব্র্যান্ড হচ্ছে মেড ইন ফ্রান্স, মেড ইন ফ্রান্স। এটা ওপেন করার 12 মান্থ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন। বেবিদের জন্য সব থেকে বেস্ট একটা ক্রিম, আর এটা হচ্ছে অ্যাভিনো বেবি ক্রিম। আর এই ক্রিমটা শুধু মুখে না, আপনি ফুল বডিতেও কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। ফুল বডিতে এই ক্রিমটা ব্যবহার করা যাবে, স্কিনটাকে সফট করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এবং স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে অ্যাভিনো ক্রিম ব্যবহার করলে। যাদের ত্বক সেন্সিটিভ এবং ত্বকে কোনো কিছু ব্যবহার করতে পারছেন না, তারা ব্যবহার করতে পারেন লরিয়াল ট্রিপল অ্যাক্টিভ ডে ক্রিম। এই ক্রিমটা ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ত্বক ঠান্ডা রাখতে সাহায্য করবে, ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। যাদের ত্বক সেন্সিটিভ, যাদের ত্বকে অ্যালার্জি আছে, তারাও কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মেড ইন জার্মানি। লরিয়ালের সব ক্রিমগুলোই কিন্তু মেড ইন জার্মানি। লরিয়াল প্যারিসের ট্রিপল অ্যাক্টিভ ডে ক্রিম স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এই ক্রিম ব্যবহার করলে।
স্কিনটাকে সফট করবে, স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এই ডে ক্রিম ব্যবহার করলে, লরিয়ালের ট্রিপল অ্যাক্টিভ ডে ক্রিম ব্যবহার করলে। আর এই ক্রিমগুলো কিন্তু ব্র্যান্ডের ক্রিম, এই ক্রিম ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ক্ষতিগ্রস্ত ত্বকটাকে পুনরুজ্জীবিত করবে এই ক্রিম ব্যবহার করলে, লরিয়াল ট্রিপল অ্যাক্টিভ ডে ক্রিম, এই ক্রিম ব্যবহার করলে। এরপরে যাদের ত্বক অনেক শুষ্ক তাদের জন্য বডি শপের ভিটামিন ই ময়শ্চারাইজার, ভিটামিন ই ময়শ্চারাইজার ক্রিম, এই ক্রিমটা ব্যবহার করলে যাদের ত্বক খসখসে, যাদের ত্বক ড্রাই, তারা এই ক্রিম ব্যবহার করতে পারেন। আর এই ময়শ্চারাইজারটা কিন্তু সামান্য একটু নিলেই কিন্তু অনেক হয়ে যায়, মানে এই একটা ক্রিমই প্রায় আপনি 6 থেকে 7 মাস ব্যবহার করতে পারেন, বডি শপের ভিটামিন ই ময়শ্চারাইজার ক্রিম, এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। বডি শপের ভিটামিন ই ময়শ্চারাইজার ক্রিম স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজ করবে এই ক্রিম ব্যবহার করলে। এরপরে অনেকেই জানতে চেয়েছেন যে ক্লে মাস্ক, এটা হচ্ছে পিল অফ মাস্ক, আর এই গোল্ড পিল অফ মাস্ক কিন্তু খুবই ভালো, ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকটাকে গ্লো করতে সাহায্য করে এই পিল অফ মাস্ক ব্যবহার করলে। এই পিল অফ মাস্ক ব্যবহার করতে পারেন ত্বকের যত্নে, এই পিল অফ মাস্ক আপনার ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করবে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করবে এই ক্লে মাস্ক, আর এটা হচ্ছে গোল্ডের পিল অফ মাস্ক, এই পিল অফ মাস্ক ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে ১৫০০ টাকা এই পিল অফ মাস্ক ব্যবহার করতে পারেন। অনেক আপুরাই ময়শ্চারাইজার খুঁজছেন, তো এটা হচ্ছে যাদের অয়েলি স্কিন, যাদের অতিরিক্ত অয়েলি স্কিন তারা এই ময়শ্চারাইজারটি ব্যবহার করতে পারেন, অ্যালোভেরা জেল ন্যাচারাল ময়শ্চারাইজার, অ্যালোভেরা জেল ন্যাচারাল ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটি ব্যবহার করতে পারেন যাদের অয়েলি স্কিন, গরমে যাদের অতিরিক্ত স্কিনটা অয়েলি হয়ে থাকে, কোনো কিছু ব্যবহার করতে পারছেন না, তারা এই ক্রিমটা, এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে মেড ইন ইউকের এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন, ন্যাচারাল অ্যালোভেরা জেল ময়শ্চারাইজার, এই জেলটা ব্যবহার করতে পারেন, স্কিনটাকে স্মুথ করবে, স্কিনটাকে সফট করবে, ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, এই জেলটা ব্যবহার করতে পারেন, আপনি ফুল বডিতে এই জেলটা ব্যবহার করতে পারেন। যাদের স্কিন অনেক কালো ছোপ ছোপ দাগ হয়ে গিয়েছে যাদের ত্বকে, তারা অ্যালোভেরা এই লোশনটা ব্যবহার করতে পারেন। অনেকে আছে যে 12 মাস কিন্তু লোশন ব্যবহার করতে হয়, তো যারা 12 মাস লোশন ব্যবহার করছেন, যেমন আমি কিন্তু 12 মাস লোশন ব্যবহার করে থাকি, তো তাদের জন্য অ্যালোভেরা এই লোশনটা ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে আপনার স্কিনটাকে স্মুথ করবে, ময়শ্চারাইজ করবে এই লোশনটা ব্যবহার করলে। এটা হচ্ছে আপনি এটা 12 মান্থ ব্যবহার করতে পারেন, আর এটার ব্র্যান্ড হচ্ছে বোঝা যাচ্ছে না, তো যাই হোক, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, শিয়া বাটার অ্যালোভেরা লোশন, শিয়া বাটার এই লোশনটি ব্যবহার করতে পারেন। এখন আসি চুলের যত্নে, চুল পড়া বন্ধ করতে পারছেন না কোনোভাবেই, চুল পড়া পড়েই যাচ্ছে, আপনি কি ব্যবহার করবেন? আমাদের আছে হার্বাল অয়েল, এই ন্যাচারাল এই হার্বাল অয়েলটা ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গ্রোথ বাড়িয়ে দিতে সাহায্য করবে, মাত্র একবার ব্যবহার করলেই আপনার চুল পড়া বন্ধ করবে হার্বাল এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই এই অয়েলটা ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলের গ্রোথ বাড়িয়ে দিতে সাহায্য করবে হার্বাল এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে।
তো এটা আমাদের হেয়ার আমি নিজের হাতে এই হেয়ার অয়েলটা তৈরি করেছি আর এখানে প্রায় 22টা উপকরণ দিয়ে আমি এই হেয়ার অয়েলটা তৈরি করেছি এই হেয়ার অয়েল এবং হেয়ার প্রোটিন প্যাকও আছে আমাদের তো হেয়ার প্রোটিন প্যাক প্রায় শেষের দিকে তো আমাদের আসলে এখন যেহেতু লকডাউন আমাদের যে বয়ামটা আছে সেটা শেষ হয়ে গিয়েছে তো এই কারণে আমি দেখাতে পারছি না কিন্তু আমাদের প্রোটিন প্যাকও আছে হেয়ার প্রোটিন প্যাক তো এই হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন সবশেষে আবারও বলছি যারা ত্বকের যত্ন নিতে চান এই ধরনের ভালো ক্রিম ব্যবহার করবেন ভালো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করবেন ত্বকের কোনো ক্ষতি করবে না ত্বক উজ্জ্বল করতে সাহায্য করবে এই ক্রিম ব্যবহার করলে তো বন্ধুরা আজ এ পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল আমার আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম